श्रीअद्वैतगदाधर श्रीवासादि गौरभक्तवृन्द, एक बार हाथ खुले बोलो, बोला हरे कृष्ण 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 हरे हरे, हरे राम राम राम। और एक बार जोर कर बोलो तो, हरे एक बार तीन बार बोलता है, हाय बोलता है। आज के मनोज प्रसाद बात प्रसाद शक्ति बार किए थे। हाँ, मनोज दोपहर एक तो खावा था वही से। हाँ, अरे कृष्ण। आज का वाला आज ये की दीदी बोलने तो बाबर सवाई जाने सवाई एकादशी का सेंट तो बुरी थोड़ी खान नहीं तो पाता का तो खावा ही तो। हाँ, देखो आज का लो एकादशी व्रत। हाँ, आज का लो एकादशी व्रत। एकादशी अर्थ हलो की एकादशी अर्थ हलो एगार की एगार का हमारे हलो पांचटी हलो कर्मेंद्रिया पांचटी हलो ज्ञानेंद्रिय और इधर जे राजा हलो ना मन। इधर राजा हलो मन ने एकादशी अर्थ हलो एगार। आज के एकादश इंद्रिय दिए की करता रे भगवान ने सेवा करते लगे। हैं ये नाम हलो एकादशी। जेरकम श्री अम्बरीश महाराज दिने एकादशी व्रत रखते ऐजने हमारे श्री रूप गोस्वामी तिने बोल छे बोले उपावृतस्य पापेभ्य जस्तु वा गुणै सह उपवास सापिकेय न उपवास लंघनम। अर्थ हलो साधारण लोकरा की मन करे आज के हमारा उपवास करछि की करछि हमारा उपवास आज के करछि आज के हमारा किछु खावना आज के उपवास करछि एटा के मन कर जे ना खावाटा के बोले उपवास। रूप गोस्वामी बोल ना ना खावाटा के उपवास बोले ना। उपवास अर्थ हलो एकाटा संस्कृत शब्द उपमाने हलो पासे काछे पास माने तार काछे बास करा तार काछे बास करा। एखन प्रश्न होचे की करे तार काछे बास करबो। हां ता की करे तार काछे बास करबो करबो की करे एजने बोलचे उपावृतस्य पापेभ्य जस्तु वा गुणैः सह तार काछे की करे बास करा जाबे तार कीर्तन कर ले तार नाम सुन ले तार भजन कर ले तार कथा सुन ले है ए समस्त किछु कर ले की हवे तार काछे बास हवे। जेरकम आज के अपनारा सारा दिन वृंदावन रे परिक्रमा कर ले आर माला निय हरिनाम कर छे काने को भीतर कथा सुन छे जीवा ते तार नाम नि छे है ऐसे चौक दिए तार मंदिर दर्शन कर छे हाथ दिए तार सेवा कर छे। हाँ, ऐसे आज के नियम हलो एकादश इंद्रिय द्वारा संपूर्ण तार चिंता ते तार भावे ते संपूर्ण डूबे जाते हैं। हैं ऐसे एकादश दिन यदि एक टू के एक बार यदि एक ता हरिनाम करना दस ता हरिनाम कर फल पा। आज के यदि एक टू कदि परिश्रम करे हैं आज के यदि एक टू गोपीकर जन वृंदावन परिक्रमा कर ले पंचक्रोशी पूरा वृंदावन पंचक्रोशी परिक्रमा करा हैं ऐसे हमारे तो परिक्रमा कर चिलाम भीतर ही और जेगुलो है ही ना जखन ओई पंचकोशी परिक्रमा कर ले सवारी परिक्रमा हो गला सब परिक्रमा हो गला। एजने अम्बरीश महाराज सत्य युग तिनी नियम बोल छ की करी एकादशी करता है बोले नियम हलो एकादशी एक दिन आगे एक बार खेते हबे खेते हबे कत बार एक बार खेते हबे आज रात्रि ते खेते हबे ना आज सारा दिन एकादशी दिन किछो खेते नहीं निर्जला पूरा किछु जल पर्यंत ग्रहण करबो ना। आर नियम होलो जे द्वितीय दिन समय अनुजाई समय देखे जे व्रत खुलता है। हाँ, टाइम पे जे व्रत खुलता है वही समय व्रत खुलता है आर एवनी व्रत खुलता है ना साधु गुरु वैष्णव दरे किछु सेवा करे हैं किछु तादर दिए दक्षिणा दिए यदि व्रत खुला है तो हम की हबे
पूरा एकादशी व्रत रे पूरा फल पा जाए ना एजने पूरा फल बापने एकादशी व्रत रे नियम होल ए रकम भावे एकादशी व्रत करता है। आज के अपना तो समझ के नहीं छना आज के कल के रात्रि को किए छ बाल फिर भरे छ आज कल के और खावे के सकल कल के बाल के खावे। हां देखो आगे ना आगे कारण लोग ए रकम भावे एकादशी व्रत रख सबाई सत्य युगे त्रेता युगे द्वापर युगे कलि युगरे लोगरा करतो कि जेने प्रभुपाद एले तिनी देखले जे ए जे कलि युगरे जे चीज ना यदि एक दिन यदि उपवास करे यदि बोला है एक आज का करो तो बोला आज का उपवास कर छा कर दे बारो ए जेने कलि युगे बोला होचे अन्नगत प्राण ए पांच प्राण ता की अन्नगत माने जे अन्न दिबे तखन सेवा कर दे बारो काज कर दे बारो और अन्न ना दिले हर शक्ति भावना ए जने प्रभुपाद तिनी बोलले देखो यदि एरा एकादशी दिन किछु ना खाए ना दाए ना सारा दिन सुत थाके सारा दिन सुत थाके भजन भजन करबे ना हरि नाम धरना रे किछु करबे ना ब्लाज के हम उपवास करके व्रत रखे छी ए जने प्रभुपाद तिनी अनुकल्प रे भी विधान रख रे अनुकल्प अर्थ होलो प्रत्येक दिन जतटुक सेवा करे चार भाग रे एक भाग आज के चार भाग रे एक भाग आज के कहता हवे किए की करो सारा दिन हरि नाम कर अन्य दिन तो हरि नाम करते आज के विशेष करे हरि नाम करता हवे 1 लाख कम से कम कत करे करता हवे 1 लाख हरि नाम करता हवे आर महाप्रभु तिनी की करते सारा रात्रि घुमा देना ए जने बोले ना श्री हरि वास रे हरि कीर्तन विधान प्रभु जगतेरा प्राण श्रीवास इजने महाप्रभु सारा रात्रि तिनी समस्त भक्त दर के लिए हैं अद्वैत आचार्य गदाधर पंडित श्रीवास पंडित सबाय के लिए महाप्रभु तिनी की करते श्रीवास अंगरे से दर्जा चारित्र के लिए बंद कर दी तो आर चारित्र के लिए बंद करना सब भक्त दर बोले ब्रह्मांड वेदिया धोनी आकाश चौदी गेर अमंगल जाय सब नाश जगन जोर जोर कीर्तन कराए तो ना किया बे हमारे गुरुदेव उदाहरण से एक ती जे रकम ईट ईट लिए एक जलर मध्य छुड़े फेल किया बोल तो ওখানে लहरी है देखिए घर में लहरी आसली वही लहर जाना धीरे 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 किए अंतिम पूल के परस कर अबार लहरी आसमे अबार जावे ठीक से रकम भावे ब्रह्मांड भेदिया ध्वनि पुरी लाका जखन हमारा से ही हरे कृष्ण महामंत्र गाए हुए एक बार जोर करी बोलो बोला हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 हर एक बार जोर करे जोर करते हम जोर শব্দ ব্রহ্ম জলের মধ্যে ইট ফেললে পরে ওর মধ্যে যেমন লহরি প্রকট হয় যখন আমরা হরি কীর্তন করছি হরি নাম করছি ইয়ে লহরি চারিদিকে দিকে যাচ্ছে चार दिग दे छड़ी जाचे हैं और भगवान ने नाम में ध्वनि जत दूर पर जत जावे तेसरे को ना अमंगल था के बोले समस्त अमंगल की हवे सब अमंगल दूर हो जा बुझते बात से आर एकटा की लाभ बोले जाने तो एकन कजन लोग बसी आछे कजन हवे प्राय 100 जन 100 जन हवे आर बसी हवे हां जखन आपनी 100 मतलब 125 जन एकरे बसी आछे जखन आपनी सबाय 125 जन व्यक्ति যখন এই হরে কৃষ্ণ নাম করলো না কি হলো আপনি যখন সবাই করলো সবাই নামটা কি হলো কানে ভিতরে গেল এই জন্য 125 লোক যে হরিনাম করলো একটা ব্যক্তি 125 জন লোকের পুণ্য পাপ বুঝতে পারছো বুঝতে পারলে কি না কানে মধ্যে 125 জন লোক যে হরিনাম করলো সেই ধ্বনিটা ভিতরে গেল তা আপনি কত একবার নাম করলেন একবার
কিন্তু ফল কত পেলে? বাবারে এত পুণ্য কোথায় নিয়ে যাবে? হ্যাঁ, 125 জনের নাম কানে গেল, এই জন্য আপনার না 125 জনের হরিনাম করার ফল সঙ্গে সঙ্গে পেয়ে গেলেন, এত লাভ। এই জন্য আরেকবার করুন তো, আমি শুনতে কৃষ্ণ কৃষ্ণ কোথায় কলেরা হয়ে যাচ্ছে, বাড়িতে বাড়িতে অশান্তি। আমাদের গ্রামে কি করবে জানেন তো? ওই বৃদ্ধকে নিয়ে করতাল দিয়ে না ওই গ্রামে গ্রামে কীর্তন করত, ঘুরে ঘুরে কীর্তন করত, ওই তুলসী পরিক্রমা করতো, গ্রামে গ্রামে কীর্তন করতো। যখন ওই গ্রামে গ্রামে কীর্তন করতো না, গ্রামের যত দুঃখ কষ্ট আছে, হ্যাঁ যত দুঃখ কষ্ট আছে, ভগবানের নাম করলে পরে সমস্ত দুঃখ কষ্ট শেষ হয়ে যেত, গ্রামের সব দুঃখ কষ্ট চলে যেত। এই জন্য আপনাদের বাড়িতে দেখবেন যদি বেশি দুঃখ কষ্ট হয় না, কি করবেন, কোথায় এদিক ওদিক যাওয়ার কোনো দরকার নেই, বাস বাড়িতে বসে কীর্তন করবে, হরি কীর্তন করবে। দেখবেন ঘরের এত দুঃখ কষ্ট আছে, ঘরে সব দুঃখ কষ্ট নিজে থেকে চলে যাবে, সব দুঃখ কষ্ট নিজে থেকে চলে যাবে। বলছি এই দুঃখ কষ্ট আসছে কেন? প্রশ্ন হলো এই দুঃখ কষ্ট কেন আসছে, এর কারণ কি? এই জন্য মহাপ্রভুকে সনাতন গোস্বামী তিনি প্রশ্ন করলে, বলে কে আমি, কেন মরে যারে তাপত্র, ইহা নাহি জানি কইছে মর হৃদয়। যখন তিনি প্রশ্ন করলেন আমি কে, আমি কে, হ্যাঁ আমার তো সবাই সুখ চাইছি, কিন্তু সুখ চাইলেও কেন দুঃখ আসছে কেন? কেউ তো দুঃখকে নিমন্ত্রণ দিয়ে না বাড়িতে বাড়িতে গিয়ে, কেউ দিয়ে আসে না আমার বাড়িতে দুঃখ আসুক, কিন্তু না চাইলে আসছে, আসছে কে না আসছে, বলে কেন? দেখুন মহাপ্রভু বললেন কেবল একটি কারণ হলো জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্যতা, আমরা সবাই হলাম ভগবানের নিত্য সেবক, তারই সেবক। এই দুঃখ কষ্টের কারণ কি? বলে একটি হলো কারণ কৃষ্ণ বলি সেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দে সংসার আদি দুঃখ। যত দুঃখে কষ্টের যে মূল যে কারণ না, জড় হলো তাকে আমরা ভুলে গিয়েছি, তাকে আমরা ভুলে গিয়েছি। এই জন্য যত প্রকার দুঃখ কষ্ট, মহাপ্রভু বলছেন যদি দুঃখ কষ্টকে তুমি থেকে নিবৃত হতে চাও, দুঃখ কষ্টকে দূর করতে চাও, কি করতে হবে? মহাপ্রভু বলছে আর কিছু করতে লাগবে না, শুধু একটাই কাজ করো, কি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হ্যাঁ দেখবে নিজে থেকে সমস্ত দুঃখ কষ্ট চলে যাবে, নিজে থেকে দুঃখ কষ্ট চলে যাবে, তাকে আর তাড়াতে হবে না, তাকে আর তাড়াতে হবে না, নিজের থেকে দুঃখ কষ্ট চলে যাবে। বুঝতে পারছেন তো? এই যে নেই আজকে হলো একাদশী, একাদশী দিন নিয়ম হলো যতটুকু প্রত্যেক দিন আমরা ভজন করি, হরিনাম করি, হ্যাঁ যতটুকু হরিনাম করি, আজকে বেশি করে হরিনাম করবো, বেশি করে আজকে হরিনাম করবেন, এইরকম নয় ভালো করে আজকে বেশি করে খাবো আর বেশি করে ঘুমাবো, বুঝতে পারছেন তো? না বেশি করে আজকে যত মালা করেন তার থেকে আজকে বেশি মালা করেন জানি আজকে, হ্যাঁ আর রাত্রি সারা ঘুমাবে না, বসে বসে হরে কৃষ্ণ নাম জপ করবে, হরে কৃষ্ণ নাম জপ করবে, বুঝতে পারছেন তো? না যতটুকু পারে, এরকম নয় একদিন জাগলেন তিন দিন ঘুমিয়ে থাকলেন, ওই রকম যতটুকু পারে আজকে কি করবেন, বেশি বেশি করে আজকে হরিনাম করবেন, হ্যাঁ বেশি বেশি করে তার নাম কীর্তন ভজন আজকে বেশি করে তার হরিনাম কীর্তন করবেন, বুঝতে পারছেন তো? এই জন্য শ্রী চৈতন্য মহাপ্রভু, হ্যাঁ শ্রী চৈতন্য মহাপ্রভু একাদশী ব্রত করতে, একাদশী ব্রত করতে, এই জন্য একাদশী ব্রতের দিন মহাপ্রভু যখন পুরীতে ছিলেন, হ্যাঁ চৈতন্য মহাপ্রভু পুরীতে ছিলেন, মহাপ্রভু তার যত ভক্তরা ছিল না গৌড়ীয় কেউ খেত না, সারা রাতে তার হরিনাম করতো, দ্বিতীয় দিন সময় অনুযায়ী ব্রত করতো। এখানে পুরীতে যে পাণ্ডারা ছিল না, ওখানে অনেক জগন্নাথের প্রসাদ, ডাল ভাত, হ্যাঁ মহুর বেসর অনেক প্রকার ওখানে রান্না হয়,
এখানে চিন্তা করছে, ওখানকার পাণ্ডরা চিন্তা করছে, মহাপ্রভু তো অন্ন ভোজন করেন না, অতএব যদি এনাকে, কিন্তু পুরীতে দেখবেন না, পুরীতে কারা গিয়েছেন, হাত তুলন্ত বাবার দুধ হাত তুলে দিয়েছে, এই পুরীতে দেখবেন এই পুরী মন্দিরের পিছনে একটা জায়গা আছে, ওখানে না উল্টো টানি দিয়েছে, এই একাদশীকে উল্টো টানানো আছে দেখবেন, ওখানকার পাণ্ডা বলে ধামে এসে একাদশী করার কোনো দরকার নেই, এখানে মহাপ্রভু তিনি জগন্নাথ উল্টো টানিয়ে রেখেছে একাদশীকে, এই জন্য এখানে একাদশী করার কোনো দরকার নেই, এই জন্যে কিন্তু মহাপ্রভু তার ভক্তরা কেউ কিছু গ্রহণ করত না, এখানে চিন্তা করছে ইনি হলেন মূল মহাপ্রভু গৌড়ীয় বৈষ্ণবের, আর ইনি যদি ভোজন না করে তাহলে এনার তো কেউ ভক্তরা খাবে না, আর যদি এনাকে মহাপ্রসাদ খাওয়াতে পারি না কি হবে, এনার যত অনুযায়ী আছে তবে সবাই খাবে, খেলে আমাদের বিজনেসটা ভালোই হবে, খুব হ্যাঁ ডাল ভাত খুব বিক্রি হবে, যখন মহাপ্রভু তিনি কীর্তন করছে, হ্যাঁ সারা রাত্রে তিনি কীর্তন করছে, এখানে পাণ্ডারা কি করছে ওই জগন্নাথের প্রসাদ নিয়ে এসে, আর ওরা জানে আমরা বলি না মহাপ্রসাদ গোবিন্দে নাম ব্রহ্মণে বৈষ্ণবে স্বল্প পুণ্যাঙ্গ বতাঙ্গ রাজন বিশ্বাস নেই বজায়তে, কিন্তু যে চারটি বস্তু আছে মহাপ্রসাদ গোবিন্দ নাম বৈষ্ণব, এই যে চারটি বস্তু আছে বলে যাদের অল্প পুণ্য আছে না তাদের বিশ্বাস হবে না এই চারটি বস্তু প্রতি, যাদের কোটি কোটি জন্মের পুণ্য সুকৃতি আছে তাদের বিশ্বাস হবে এই মহাপ্রসাদ গোবিন্দ প্রতি, এই জন্য হচ্ছে প্রাপ্তি মাত্রের ভক্তব্যম, যদি মহাপ্রসাদ এসে যায় না, শুকনো হোক বাসি হোক যা কিছু হোক মহাপ্রসাদ হলো ভগবত স্বরূপ, হ্যাঁ এই জন্য এসে গেলে মহাপ্রভু সঙ্গে সঙ্গে তিনি প্রণাম করতে, প্রণাম করে তিনি সঙ্গে সঙ্গে তিনি গ্রহণ করতে, পাণ্ডারা জানে মহাপ্রভু তো প্রসাদকে খুব সম্মান করে, যদি একবার এনাকে খাওয়াতে পারি না বাস আমার কাজ হয়ে যাবে, এখানে মহাপ্রভু কাছে এসে ওই অন্ন ভাত ডাল এনে মহাপ্রভু কাছে সামনে রেখে দিয়েছে, যখন সামনে রেখে দিয়েছে এখানে মহাপ্রভু তিনি কি করলে সঙ্গে সঙ্গে তাকে প্রণাম করলেন, হ্যাঁ তিনি প্রণাম করলে মহাপ্রসাদের তিনি জয় ধ্বনি দিলেন, যে মহাপ্রসাদ কি, তিনি মহাপ্রসাদের জয় দিয়ে মহাপ্রসাদকে প্রণাম করে তাকে পরিক্রমা করলে মাঝখানে রেখে, আর সারা রাত্রি কীর্তন করলে তার সম্মান হয়ে গেল, আর তিনি সকালে সকালে উঠে ওই সময় অনুরূপ, হ্যাঁ এই সময় ভিতরে ব্রত খুলতে হবে, ওই ভিতরে তিনি ব্রত খুললে, হ্যাঁ মহাপ্রভু গেলে না, এই জন্যে মহাপ্রভুর যে মা ছিল কে বলতে পারবে, মহাপ্রভু মার নাম কে, হাত বলতে হবে কে কে বলবে, কি কি না একদিন চৈতন্য মহাপ্রভু তিনি নিজের মা কে বলছে, বলে মা আমি তোমার কাছে একটা জিনিস চাইব, দিবে আমাকে, বলে ছেলে নিমাই বলো তুমি কি চাও, বলে মা আজ থেকে না ওই একাদশী দিন আজ থেকে অন্ন ভোজন করবে না, হ্যাঁ একাদশী দিন তুমি অন্ন ভোজন করবে না, যখন তিনি বললেন দেখুন সতী মাকে সাক্ষাৎ তিনি মা যশোমতী, তিনি হলে মা যশোমতী, যখন তিনি মহাপ্রভু বললেন মা আজ থেকে তুমি অন্ন ভোজন করবে না, তখন বলে ঠিক আছে ছেলে আজ থেকে আমি আর অন্ন ভোজন করবো না, আজ থেকে আমি একাদশী ব্রত রাখবো, একাদশী ব্রত রাখবো, একাদশী ব্রত তবে থেকে মা সচি মা তিনি এই একাদশী ব্রত তিনি রাখতেন, হ্যাঁ একাদশী ব্রত রাখতেন, আপনাদেরকে একটা ছোট কাহিনী শোনাচ্ছি, এটা একটা পত্রিকার মধ্যে কথা ছিল, হ্যাঁ পত্রিকার মধ্যে বলে এক সময় কি হলো গ্রামের একটা লোক মারা যায়, মারা যাওয়ার পর একদিন ওই গ্রামের লোকরা এক জায়গায় বসেছিল, হঠাৎ দেখলো ওই যে লোকটা মারা গিয়েছে না ওখানে দাঁড়িয়ে আছে, ওই যে মরে গেছিল লোকটা দাঁড়িয়ে আছে ওখানে, তখন সব লোকরা তো ভয় পেয়ে গেছে, মরে যাওয়ার পর যদি একটা লোক তাকে দাঁড়িয়ে থাকে আপনি কি মনে করবেন, কে ভূত, বাবা সব তোমরা সব জানো, হ্যাঁ ভূত, বলে ইয়ে ভূত কোথা থেকে গেল, ওখানে লোকের লোকরা
দৌড়াতে আরম্ভ করলো, আরে ইয়ে ভূত হয়ে গেছে, ইয়ে মরার পর দাঁড়িয়ে আছে। তখন ওই লোকটা বলছে, তোমরা দেখে আমাকে ভয় পাবে না, হ্যাঁ তোমরা দেখে আমাকে ভয় পাবে না। বলে তুই কি, তো তুই তো মরে গেছি, আবার এখানে কি করে এলি? বলে আমি ভূত হয়ে গেছি। ভূত হয়ে গেছ? বলে তারপর? বলে আমি এখানে যমদূত হয়েছি, ওই ভূত বার যমদূত হয়েছি। বলে তুমি যমদূত হয়ে গেছ? বলে হ্যাঁ। বলে যমদূত কেন হলে? বলে ভগবান আমাকে মানুষ জন্ম দিয়েছে, 100 বার ভগবান আমাকে মানুষ জন্ম দিয়েছে, কিন্তু মানুষ জন্ম পিয়ে না আমি গোবিন্দের ভজন করিনি। কেন ভজন করেনি? তখন ভজন করলে না করলে কি হবে সীতাঙ্গার? এই জন্যে আমি 100 বার নরক গিয়েছি। আর হ্যাঁ, যখন একটি ব্যক্তি যদি একটা জায়গা জায়গায় যদি 100 বার যায় তখন কি হয় বলুন তো? আপনারা এখানে কতবার এসছে? 4 বার। বাবা বলেন 4 বার। আর কি কতবার এসছে? কেউ 4 বার 5 বার। এই জন্য দেখবেন, এই যখন মথুরায় পরিক্রমা থাকে না, কিছু লোক 2-3 দিন আগে এখানে চলে আসে। বলে কেন চলে আসে? ওরা জানে যদি আগে চলে যায় না জায়গাটা ভালো করে পাবো, হ্যাঁ এখানে জায়গাটা ভালো করে পাবো, কোথায় থাকলে ভালো হবে, এই জায়গা না এই জায়গায়। আগে থেকে কি করে ওই বিছানাটা বিছিয়ে দিয়ে, বাস আমি এখানে 15 দিন থাকতে হবে না, আগে থেকে এসে এখানে বিছানা বিছিয়ে। তিন চারি বার যদি এসে এইরকম বুঝতে পারে, একটা লোক যদি এক জায়গায় 100 বার যায় তখন কি হবে? ওখানে কি জিনিস কোথায় আছে না আছে, কি হয় না হয় ওই বিষয়ে না একদম এক্সপার্ট হয়ে যায়, ওই বিষয়ে পুরো জানকারী হয়ে যাবে। যখন লোকটি ভগবান মানুষ জন্ম দিয়েছে, যখন তিনি গোবিন্দের ভজন করেনি, সিধা নরক যান ভজন না করি, এখন নরক গিয়ে কি পাপ করলে পরে কি ফল হয়, মদ খেলে কি হয়, হ্যাঁ ওই চোখ দিয়ে খারাপ জিনিস দেখলে কি হয়, হ্যাঁ এই জন্য মাছ খেলে কি হয়, মাছ খেলে কি হয়, যদি কাকে গালি দিয়ে তার কি ফল, হ্যাঁ ওইখানে ওখানে গিয়ে গিয়ে না একদম সব কথা বলে 100 বার যখন, আরে এই পাপ হলে এই দণ্ড, এই পাপ করলে এই দণ্ড, এই পাপ করলে এই দণ্ড, যখন 100 বার গিয়েছে, যখন 100 বার ওখানে গিয়েছে, এখন আমার জম মহারাজ বলছে এই লোকটা মনে হচ্ছে নরকরে খুব ভক্ত, এই নরকরে খুব ভক্ত, একে ভগবান 100 বার মানুষ জন্ম দিয়েছে। দেখুন কত চান্স গোবিন্দ দিয়েছে মানুষ জন্ম, কেন এই মানুষ জন্ম দিয়েছি কিসের জন্যে? বলে কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনো মিছে মায়া বধ হইয়া প্রীত সময়। বলুন কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনো মিছে মায়া বধ হইয়া প্রীত সময়। Thank you.
बोले कृष्ण भजिवार तरे संसार आए संसार करते आसे नहीं संसार ए जले सी कृष्ण भजिवार तरे कितु मिछे माया बदया वृक्ष समय कितु मिछे माया बद ना वृक्ष मत हो गए कितु मानव धर्म किसे जनती है गोविंद तार भजन करार दे तार भक्ति करार जने जखन ताके भगवान 100 बार मानुष जन्म दिए छे किंतु तिनी गोविंद रे भजन कर भगवान ने तिनी भजन कर ली ऐ जन ताके की होय छे भजन ना कर ले बस नरक जेते हवे हैं नरक तुम्हारे के नरक जेते हवे भजन ना कर ले आज भजन कर ले गोविंद रे काछे तिनी बोल छे ना हमी भजन ना कर ले परे हमा के 100 बार नरक जेते होय छे आज हम नरक गिए छे ओखाने बोले छे बोले बा मने होय छे नरक रे खूब भक्त आछे हां नरक को ভালো আছে বলে ঠিক আছে তুমি যখন 100 বার তোমাকে মানুষ জন্ম দিয়েছে আর তুমি ভজন করে নাই এখানে একবার 100 বার এসেছো আজ থেকে তুমি এখানকার জমদূত হয়ে যাও এখানকার জমদূত হয়ে যাও কেন এখানকার সমস্ত বিষয়ে তুমি একদম ভালোভাবে তুমি জেনে ফেলেছো সব আমাকে জমদূত বানিয়ে দিয়েছে আর এই জমদূত না খুব কষ্টের জীবন অন্যকে কষ্ট দিতে হয় হ্যাঁ খুব অন্যকে কষ্ট দিতে হয় বলে জমদূত হয়ে তুমি এখানে কেন এসেছো এখানে কেন এসছো তখন তিনি বলে একটু পরে এই গ্রামের একটা লোক মারা যাবে আগে থেকে আমরা দেখে যাই আগে থেকে আমরা বুঝতে পারি কোথায় কে মরবে না মরবে এই জন্য আগে থেকে আমরা সব জানতে পারি একটু পরে একটা গ্রামের ওই লোকটি মারা যাবে আমরা নিতে এসছি হ্যাঁ তখন ওই যে গ্রামের লোকরা প্রশ্ন করে বলে তুমি একটা কথা বলতে পারবে বলে বলো বলে কি করলে পরে নরকে যেতে হবে কি করলে নরকে যেতে হবে না উনি নিজে তিনি নিজে বললেন যদি কেউ একাদশী ব্রত রাখে না সে কখনো নরকে যাবে যদি কেউ একাদশী ব্রত রাখে সে কখনো তিনি নরক কখনো যাবে না বলে সে একাদশী ব্রত কি ভরত বলে একাদশী তিথি কি বলে সে একাদশী তিথি কি ऐसे एकादशी तिथि रे एतो महत्व तिरे तीन चार जी कथा बोले प्रथम नंबर होलो एकादशी व्रत कर ले नरक जावे ना द्वितीय होलो गलार जदी तुलसी माला पड़े तिन यार नरक जावे ना तृतीय दृष्टि होलो यदि केउ तिलक धारण करे तब तिन नरक जावे ना और सब तक बड़ा जिनिस होलो जदि के गोविंद रे नाम ग्रहण करे जदि के ई हरि नाम ग्रहण करे যে কিছু তেই আর নরকে যাবে না হ্যাঁ তিনি সিধা কোথায় যাবে ঠাকুরের কাছে সিধা যাবে এই জন্য আমাদেরকে হরিনাম করতে লাগবে হ্যাঁ হরিনাম করতে লাগবে এবং হরিনাম কি করে করতে হবে 10 প্রকার অপরাধ ছেড়ে দিয়ে হরিনাম করতে হবে হরিনাম তো করতে হবে অপরাধ শূন্য হইয়া লহ কৃষ্ণ নাম অপরাধ শূন্য হইয়া আমাদেরকে হরিনাম নিতে হবে कौन साधु गुरु वैष्णव दे अगर निंदा करवना गुरुदेव का अवज्ञा करवना समस्त देवा देवी प्रति हैं सी ब्रह्मारपति भगवान के समान ज्ञान करवना हैं हरि नाम रे जे महिमा अछे एक कृष्ण नाम जब तो पाप हरे पापी रा साधन है तब तो पाप करे हैं यदि कहीं बोले हां ये तो पाप करबो अरे एक कृष्ण नाम कर लो उधार हो जावे हाँ एक कृष्ण नाम कर लो उधार हो जाएगा ना एक कृष्ण नाम जब तो पाप हरे पाप भी रस साधना ही तब तो पाप करे ऐसे कृष्ण कृष्ण नाम होलो एक ही वस्तु ना ऐसे शास्त्र बोलचे ऐ समस्त अपराध के दूर हो है भगवान ने नाम लिता किंतु ऐसा ना असुविधा आ चुकी है ना तो मुझे 10 प्रकार अपराध आ चुके ना बोले 9 प्रकार जो अपराध आ चुके यदि हमारा चेष्टा करी पर साधुर निंदा करवना गुरुदेव को अवज्ञा करवना अन्य देवादेव प्रति भगवान के समान ज्ञान करवना हैं हमारा भगवान नाम को अति स्तुति मन करवना यदि कभी चेष्टा करे नौटी अपराध तिनी दूर करते बारे किंतु एकटी अपराध आछे जे अपराध के दूर कर साधारण कथा वही अपराध टा खूब कठिन बोले सेटा की बोले ये शरीर टी होला आमी আর এই শরীর বস্তু সম্বন্ধী হলো আমার আমি আর আমার হ্যাঁ এই যে দুইটি বুদ্ধি আছে না বলে এই জিনিসটা ছাড়া কঠিন আছে যখন গুরুদেব বাড়িতে এলো না গুরুদেব বলে ছেলে এই বান্টিকার বলে তোমার সব তোমার তোমার কৃপা বলে আমার বলে হ্যাঁ বলে ছেলেটি বলে তোমার কৃপা সব তোমার
হ্যাঁ তখন বলছে ওই যে টাকা পয়সা আছে বলে তোমার বলে স্ত্রীটিকার স্ত্রীটিকার কান স্ত্রীটিকার বলে স্ত্রীটিকার তখন বলছে এটা আমার এইটা হলো আমার স্ত্রীটা তোমার সব হলো আমার সব হলো তোমার স্ত্রীটা হলো কার হ্যাঁ স্ত্রীটা হলো এইখানে এই যে শরীরে আমি আমার বুদ্ধি না বলে এই জিনিসটা ছাড়া খুব কঠিন আছে এখানে প্রশ্ন হচ্ছে তাহলে ওই জিনিসটা যাবে কি করে ওই জিনিসটা যাবে কি করে শ্রীল ভক্তিবৃন্দ ঠাকুর বলছে একটি উপায় আছে ওই জিনিসটাকে ত্যাগ করতে পারে বলে সেটা কি বলে যদি কেউ ব্যক্তি চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টা সেই যদি কৃষ্ণ নাম করে চব্বিশ ঘন্টার মধ্যে যদি চব্বিশ ঘন্টা এই জন্য মহাপ্রভু বললেন কি শয়ন কি ভোজন কি বা জাগরণে অহর্নিশ চিত্ত কৃষ্ণ বলহ বদনে উঠতে সোতে চলতে ফের খাতে সব সব কি করতে হবে বলো হরে কৃষ্ণ জোর করে বলো কৃষ্ণ কৃষ্ণ হরে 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 परम आदर बारी बोलो कृष्ण
केव जोगी रे भगवान बोले ना कार भगवान
আর জোর বলো ভক্তের মহিমা, আর জোরতে ভক্তের মহিমা। সমস্ত শাস্ত্রে বলে ভক্তরই ভগবান, জ্ঞানীর নয় কর্মীর নয় যোগীর ভগবান নয়। এই জন্য আমাদের শ্রী সুরদাস তিনি একটা সুন্দর ভজন গাইলেন। তিনি কি গাইছেন বলে সবসে ওচি প্রেম সগাই, সবসে ওচি প্রেম সগাই, গোর যোধন কে মে বাত্যাগে সাগ বিদুর ঘর খাই, ও সাগ বিদুর ঘর খাই, সবসে ও অর্জুন রতহাকো ভুল গে ঠাকুরাই, ও ভুল গে ঠাকুরাই, সবসে ওচি প্রেম সগাই, সবসে ওচি প্রেম সগাই। আমাদের সুরদাস সুন্দর উদাহরণ দিলেন বলে সবসে উচি প্রেম সগাই, অর্থ মানে কি জগতে সব থেকে সর্বশ্রেষ্ঠ বস্তু হল প্রেম। ভগবান কেবল প্রেম, দুনিয়া সবাই প্রেমই চায়। যদি কেউ প্রেম যদি কেউ না দিয়ে না, সে সুইসাইড করে দিবে। যদি স্ত্রীও প্রেম দিল না, ছেলে মেয়েও প্রেম দিল না, পত্নীও প্রেম দিল না, কেউ প্রেম, তখন শেষে জীব কখন করে, সব সুইসাইড করে। এই জন্য সবাই কি চায়, ভালোবাসা চায়। সবাই কি চায়, ভালোবাসা সবাই চায়। হ্যাঁ, এই জন্য ভগবানও তিনিও সেই ভালোবাসাটা চায়, তিনিও সেই ভালোবাসার চাই। এই জন্য যে একাদশী ব্রতটাকে বলছেন ভক্তি জননী, মানে ভগবান কেবল ভক্তি দ্বারাই তাকে পাওয়া যায়, আর ভক্তিটা আসে কোথা থেকে, কি করে ভক্তি হবে বলে একাদশী ব্রতের দ্বারা। কেবল একাদশী ব্রতের দ্বারাই ভগবান সন্তুষ্ট হবে। তিনি ওই ভক্তি একাদশী কে জন্ম দিবে বলে একাদশী ভক্তিকে জন্ম দিয়ে, আর এই ভক্তি দ্বারা প্রাপ্ত হয়। এজনে বলছে কি করে করতে হবে, এজনে বলছে মাধব তিথি ভক্তি জননী যতন পালন করি, কৃষ্ণ বসতি বসতি বলি পরম আদরে বাই, সোদ ভক্ত কারণ হলো যেরকম সত্য যুগে, হ্যাঁ, লোকরা তপস্যা করে ভগবানকে পেত, তপস্যা দ্বারা ভগবানকে পেত। আপনারা শুনে থাকবে আমাদের বাল্মীকি, তিনি যখন তপস্যা করে ওনার নাম বাল্মীকি কেন হলো, কারণ কি তিনি যখন নারদ এসে তাকে সেই ভগবানের মন্ত্র দিয়ে গেলেন, তিনি এইরকম তিনি তপস্যা করলেন, এইরকম পুরা ওনার শরীর না উই, জানতো উই বাংলায় বলে না উই উই, ওনার পুরা শরীরের মাংস উই খেয়ে দিয়ে নারদ তিনি এসে দেখে কিছুই নেই, সেখানে উই ওনার দাঁড়িয়ে আছে, আর হাড়ের মাছ মাছ কাটতে গিয়ে বলে রঘুপতি রাঘব রাজা রাম পতি তপাবে প্রত্যেক দিন তোমাকে যজ্ঞ করতে হবে, আর ওই আগুন যখন, হ্যাঁ, আগুনের যখন কি বলে তার লম্বেটা যখন বের হয়, হ্যাঁ শিখা, আর কাছে বসা যায় না ধোঁয়া, আর এত টাকা পয়সা দিয়ে যজ্ঞ প্রত্যেক দিন যজ্ঞ কর, কত পয়সা লাগবে, আবার সেই আগুনের তাপ লাগবে। হ্যাঁ, দ্বাপরে যে ছিল অর্জুন প্রত্যেক দিন দুধ দহি, হ্যাঁ, এসব নিয়ে আস ঠাকুরের উপচার কর, বিভিন্ন প্রকার ভাবে তার সে অনেক কষ্ট ছিল। কিন্তু কলিযুগে ভগবান তিনি অন্য কোন বাহার ব্রতকে তিনি রাখেননি, কলিযুগে সব থেকে সরল সাধন কি করে দিয়েছেন, হ্যাঁ, ভগবানের নাম কীর্তন করতে হবে, আর কলিযুগে কি করতে হবে, গোপীদের নাম আর একাদশী ব্রত করতে হবে।
একাদশী ব্রত আর কি করতে হবে ভগবান নাম দুটো এই দুটো দুটো করতে হবে এই জন্য এখানে বলছেন ভক্তি বিনোদ ঠাকুর যত্ন পালন করি একাদশী ব্রত কে যত্ন করে করতে হবে এর না কলিযুগে এই একাদশী ব্রতটা হলো কলিযুগের তপস্যা এইটা হলো তপস্যা কলিযুগে এই জন্য আগেকার লোকরা এখন তো আমার এখন বেশি কলিযুগে এসে যাচ্ছে সব জিনিসের মধ্যে পিওর জিনিসে নেই আমরা খিদায় থাকতে পারবো না যদি একদিন যদি উপবাস করা হয় না বলে ভাই এই কাজটা করে যাও তো বলে আজকে আমি ব্রত রেখেছি আজকে আমি কিছু করতে পারবো না আমি আজ কি করছি উপবাস আছি আমি আজ একদিন না খেয়ে থাকতে পারবো না জি হ্যাঁ এই জন্য এই জন্য একাদশী কি করে যত্ন করে করতে হবে যত্ন মানে আমি বললাম না একদিন আগে উপবাস রে একদিন আগে রাত্রে খেতে নেই সারা দিন পুরা মেরে জ্বলা আর দ্বিতীয় দিনে সময় অনুযায়ী পালন করতে ব্রত করতে এটা নিয়ম এটা তুই যখন প্রভুপাদ এলে দেখলেন কলিযুগের জি যদি এইরকম করে না সেটা আলসার হয়ে যাবে পেটের মধ্যে আর সেখানে আলসার হয়ে যাবে তারপর আলসার থেকে ক্যান্সার হয়ে যাবে কলিযুগের জি এত করতে পারবে না এই জন্য বললো অল্প করে চারি ভাগের এক ভাগ খাও কিন্তু কি করো বেশি করো হরি নামটা করো এই জন্য একাদশী মানে একাদশ ইন্দ্রিয়ের দ্বারা তার সেবা বেশি করে হরিনাম করো ঠাকুরের বেশি করে সেবা করো বেশি করে হরিনাম করো আর অল্প প্রসাদ নিয়ে আর যাতে আলস্য না আসে আর সারা দিন কত আজ কত হরিনাম করবো 1 লাখ কত করবে এই জন্য মহাপ্রভু বললেন না মহাপ্রভু যখন নিমন্ত্রণ দিল ভক্তরা মহাপ্রভু বললে দেখো আমি সবারই বাড়িতে খাবো না বলে কার বাড়িতে খাবো বলে যদি লক্ষপতি কেউ হয় এটি কেউ লক্ষপতি হয় ওর বাড়িতে খাবো বলে প্রভু 1 লাখ টাকা কোথা থেকে আনবো আজ থেকে 550 বছর আগে বাড়িতে 100 টাকাও আমাদের বাড়িতে পাওয়া কঠিনই আছে 100 টাকা মানে 100 স্বর্ণ মোহর আর আপনি 1 লক্ষ টাকার কথা বলছেন আমাদের বাড়িতে 100 টাকা সুন্দর নেই তা আমাদের বাড়িতে কি খাবে না তখন মহাপ্রভু বললেন জানো প্রকৃত লক্ষপতি কে বলে কে বলে যিনি প্রত্যেক দিন 1 লাখ করে হরিনাম করে তিনি হলেন প্রকৃত লক্ষপতি হলে যিনি 1 লাখ হরিনাম করে তখন মহাপ্রভু ভক্তর না সন্তুষ্ট হয়ে গেছে বলে প্রভু আজকে আমরা 1 লাখ হরিনাম করো সবাই আজ থেকে হ্যাঁ আজ থেকে আমরা কি করবো 1 লক্ষ হরিনাম করবো এই জন্য দেখবে আমাদের সম্প্রদায় লোকরা না এই যে মালা আছে এই যে মালা আছে না এই জন্য কেউ আর মালা তো ছাড়ে সব সব মালা তো রাখে সবাই মালা আছে ওই যে সব মালা সবাই কাছে মালা আর কেউ ছাড়ছে না হ্যাঁ মালা নেই তাহলে মাল এটা কি মাল মানে টাকা দেখবেন যে টাকা দেওয়া হয় না এরকম দেওয়া হয় যখন টাকা দেই তখন কিরকম এইরকম নাও আজ যখন নেই এইরকম কিরকম নেই টাকা যখন নেওয়া কিরকম এইরকম নেওয়া হয় আজ যখন দেওয়া হয় কিরকম এইরকম দেওয়া হয় নেওয়া হয় এইরকম নেওয়া হয় এই জন্য আমরা যে মালা জপ করি না হরে কৃষ্ণ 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 হরে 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 রাম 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 হরে হরে একটা মালা জপ করি এইরকম এইরকম করি মানে কি মালা নেই মাল খুব টাকা জমা হচ্ছে বুঝতে পারছেন তো হ্যাঁ আর এই টাকা এসে কাজ আসবে আর এই জগতের টাকা কোন কাজ আসবে না এখানে সব ছেড়ে ছেড়ে দিয়ে দিতে হবে বুঝতে পারছেন তো এই জন্য বলছে একাদশী ব্রত কি করে করতে হবে যত্ন পালন করে যত্ন পূর্বক করতে হবে হ্যাঁ একাদশী ব্রত কে খুব কেয়ারফুলি ভাবে যেদিন একা দেখুন আমাদের যে গুরুদেব ছিলেন না মন দিয়ে শুনো আমাদের যে গুরুদেব ছিলেন তিনি বলছেন একা যদি প্রকৃত এই জীবনে যদি গোবিন্দকে তুমি পেতে যাও এই জীবনে যদি তুমি গোবিন্দকে পেতে যাও বলে কি করবে বলে প্রত্যেক একাদশী থেকে একাদশী তুমি বসে চিন্তা করবে এই এক যেরকম কেউ যখন বিজনেস করে না 1 বর্ষে বা 6 মাসের মধ্যে দেখে আমি বিজনেসে কত টাকা লাগিয়েছিলাম আর কত টাকা লাভ হয়েছে বিচার করে কি না বিচার করে আমার লাভ হয়েছে না নুকসানি হয়েছে বিচার করে কি না বিচার করে আজ থেকে বিচার করবে না মুল্ট হয়ে যাবে এই জন্য বিচার করতে হবে এই জন্য ওই জগতের বিজনেস বিচার করি আর এই বিজনেস এটা তো শ্রেষ্ঠ বিজনেস এই জন্য আমাদের গুরুদেব বলতে একাদশী থেকে একাদশী একটা যে শুদ্ধ সাধক তিনি বিচার করবেন
আমি ওই একাদশী থেকে এই একাদশীতে কত আমি হরিনাম করলাম, আমার ভক্তি বাড়লো না ভক্তি কম হলো, এই বিষয়ে বিচার করতে হবে। হ্যাঁ, আমি এই একাদশী থেকে এই একাদশী আমি কত সময় আমি এদিকে এদিকে সময়কে লাগালাম, হ্যাঁ কত সময়কে আমি এদিকে এদিকে লাগিয়েছি, কত আমি গল্প মেরেছি, হ্যাঁ গল্প করেছি, ওর নিন্দা ওর চুগলি ওর কথা বলেছি। অতএব এ থেকে এ কথা বিচার করতে হবে, যদি ওর মধ্যে যদি সময় আমার খারাপ চলে গিয়েছে, আমি ভগবান নাম বেশি করতে পারিনি, ওর নিন্দা চর্চা করতে গিয়ে হয়নি, দ্বিতীয় সপ্তাহ কি করতে হবে, নিজেকে সাবধান না, আমি এই সময়কে আমি ওই সময় আমার নষ্ট গিয়েছে, এবার আমি চেষ্টা করবো যাতে সারাদিনই আমার নষ্ট না যায়, আমার সারা জাতি যাতে নষ্ট না যায়, একটু সময় যদি না করে গ্রন্থ পড়ব, হরিনাম করব, ঠাকুরের সেবা করব, তার ভজন করব, ভক্তি করব, এই জন্যই আমাদের গুরুদেব বলতেন, বুঝতে পারছেন তো? আর যদি কি একটু ভক্তিতে বেশি প্রোগ্রেস হতে চান, ও থেকে আর একটু সাবধান হতে হবে, এক সপ্তাহের মধ্যে বিচার করতে হবে, আমি ওই সপ্তাহ থেকে এই সপ্তাহ কতটুকু সময় আমি নষ্ট করিলাম, এদিকে ওদিকে কথায় কাটালাম, হ্যাঁ আমি আর কত সময় আমি সেই গোবিন্দ সেবায় লাগিয়েছি, ওইটা বিচার করতে হবে। হ্যাঁ, আমাদের গুরুদেব বলতেন, যদি এক জীবন যদি তুমি ভগবত প্রাপ্ত করতে চাও, এক জীবন যদি তুমি এই সমস্ত হৃদয় থেকে অনর্থ দূর করে সত্যি সত্যি তুমি ভগবানকে পেতে চাও, তা কি করতে হবে, দেখো মন দিয়ে শুনো, যদি এইটুকু জিনিস করতে পারে না, বাস সংসার থেকে পার হয়ে যাবে। বলতে প্রত্যেক দিন ঘুমাবার আগে এটা নোটবুক রাখবা, ঘুমাবার কি করবে, এটা নোটবুক রাখবে, সমঝ রে হো, নোটবুক রাখবে, রাখনা নোটবুক রেখে যখন ঘুমাবে, ঘুমাবার আগে ওই নোটবুকের মধ্যে ডেট দিয়ে, আমাদের ভক্তি বেদান্তী বামন গোস্বামী মহারাজ তিনি করতে, আর আমাদের ভক্তি প্রমোদ শ্রী পুরী গোস্বামী মহারাজ, হ্যাঁ আমাদের গুরুবর্গরা প্রত্যেক দিন ঘুমাবার আগে দেখতো, আমি সারা দিনের মধ্যে আজি কখনো উঠলাম, উঠার সঙ্গে সঙ্গে এই জন্য ওখানে উনি বলতেন, হ্যাঁ কি বলতেন, আমি ঠিক ঘুমা, আজকে কয়টার সময় আমি ঘুমালাম, যখন ঘুম থেকে উঠবে না কি করবে, ঘুম থেকে উঠে কি করবা, ঘুম থেকে উঠে প্রথমে গুরুদেবকে প্রণাম করবে, গুরুদেবকে, আর আমাদের যে মহারাজ ছিলেন না গুরুদেব, দেখবেন ওনার মাথার দিক কাছে গুরুদেবের ফটো, আর ঠাকুরের ফটোটাও এখানে রাখতে, হ্যাঁ যখন একদম ঘুম ভাঙত তখন কি করত, ঘুম ভাঙার সঙ্গে সঙ্গে গুরুদেবকে ঠাকুরকে প্রণাম করতে এবং প্রার্থনা করতে বলে, গুরুদেব আমাকে আশীর্বাদ করুন, প্রভুপাদ আমাকে আশীর্বাদ করুন, যাতে আমি আজকে সারাদিন তোমার ভজনের সময়কে লাগাতে পারি, যাতে সময়কে এদিকে এদিকে যাতে আমি না লাগাই, সারাদিন যাতে তোমার কথা তোমার স্মরণ তোমার নাম নিয়ে যাতে সময়কে যেতে পারি। এই জন্য প্রভুপাদ তিনি বলতে, সকালে উঠে না নিজের জুতোটা নিবে, নিজের জুতোটা নিবে, কি করবে, জুতো নিয়ে না মনকে 100 বার মারবে, মনকে 100 বার মারবে, বলবে দেখ মন আজকে সারাদিন তুমি এদিক ওদিক সময় দিবে না, গুরু বৈষ্ণবের সেবাতে গোবিন্দের নামেতে কীর্তনতে সময়টা দিবে। হ্যাঁ, এই জন্য তারপরে উঠে তারপরে যেরকম ভাবে নৃত্য ক্রিয়া করবেন, হাতে যা কিছু করবেন, কিন্তু মুখে কি করবেন, ভগবানের নাম গ্রহণ করবেন, সারাদিন তার নাম কীর্তন, তুলসী পরিক্রমা, তার আরতি, তাকে ভোগ লাগাবে, হ্যাঁ ভোগ লাগাবে, সময়কে এদিকে নষ্ট করবে না, আর যখন ঘুমাবেন আবার সেই নোট খুঁজবেন, নোটবুকটা দিয়ে বলবেন আমি আজকে সারা দিনের মধ্যে কতটুকু সময় আমি এদিকে কাটালাম, আর কতটুকু সময় কবিতার স্মরণে কাটালাম, যদি সময় আজকে একটু এদিকে চলে গেছে, কাল থেকে কি করবো, সাবধান হয়ে যাবো না, ওইটুকু সময় যে আমার এদিকে দিয়ে কথা আসে গিয়েছে, আমি আজকে আর এদিকে দিয়ে কথা বলবো না, বস ওর নিন্দা ওর চর্চা করবো না, বস কি করবো, মালা নিয়ে বেশি, এই জন্য মহাপ্রভু তিনি কি বললেন, 1 লাখ হরিনাম করো, যদি কেউ ব্যক্তি 1 লাখ হরিনাম করে না 5-6-7 ঘন্টা যাবে, যদি যায় তাহলে আবল তাবল পচাল পাড়তে কখন পারে,
कखनो निंदा चर्चा करबे ओकर समय बावे ना समय पहले तो समय के नष्ट करबे ना हैं आज सब जदी भजन करे हरि नाम करे समय जा इजने महाप्रभु की बोलले एक लाख करे हरि नाम करवा हैं एक लाख हरि नाम करे प्रति दिन बुझते बात चिंत इजने बोल से चैतन्य पालन करी एकादशी की करता है ताकि जतन करे पालन करता है बोले किसर जने बोले कृष्ण बसती बसती बोली परम आदरे बसी एजने एक जतन करी करब के ना बोले कारण होलो कृष्ण बसती बसती बोली एकादशी ते भगवान कृष्ण रे निवास एकादशी ते की गोविंद से खाने निवास करे एकादशी ते एजने एकादशी व्रत कर लगी हवे भगवत प्रेम भगवत दर्शन बस एकादशी आ हरि नाम करते हुए बेसी नहीं बस बड़ा पार हो जाए बुझते बार चिंतो अपना तेरे के एक टक कहानी सुनी थी बुझते बार मन दिए सुना एकादशी की महिमा आज के एकादशी ना बल एक समय बल एक समय एक राजा चिलो जार नाम चिलो रुक्मांगद महाराज तिनी एकादशी के दिनी खूब निष्ठा पूर्वक करते करते तो और सबाई प्रजा के दिनी एकादशी व्रत रखते रखाते बोले हमारे देश यदि काके थकता है ना एकादशी व्रत तक करते लाइ यदि केवल एकादशी व्रत ना करता किसी का दंड वृत दंड ऐसे एकादशी एक दिन आगे दशमी वही हाथी ऊपर बसे है ना वही ढिंडुरा ढिंडुरा बोले तो बंगला की बोले हाँ ठेड़ी पेटा ठेड़ी भगवान ग्रामर भाषा ऐसे पिटिए दी तो बोले सावधान काली को हलो एकादशी व्रत राजा रे निर्देश यदि केवल एकादशी व्रत ना करे ताके सीधा सुली फांसी सीधा एक और ऐसे सब प्रजारा राजा रे देशे सबाई एकादशी व्रत करतो आज यदि केवल एकादशी व्रत करे ना यदि कीर्तन गोविंद रे भजन साधन करे और बाहर ते पाप रे कोनो प्रवेश नहीं एकन पाप दुखी होइगे एकर ब्रह्मारे गाछे की छोले आमी की बड़ा कोना कोन स्थान दी राजा एरकम राजा ऐसे छे नीचे तो भजन करे एकादशी और सबाई के एकादशी व्रत करा छे कोन हमादर की कर कल्याण हो हमा के स्थान तो ताई बाबा बोले चिंता करना तू जाओ तब न ब्रह्मा एक स्त्री के जन्म दिए छे जान नाम होलो मोहिनी सत्य सत्य वो मेट देखते इतना सुंदर छिलो हां वो मेट इतना सुंदर छिलो ए पृथ्वी ते इतना सुंदर स्त्री आए ना देखा जाए ना मोहिनी के प्रकट करे बोले हमारा की कर्तव्य बोले राजा प्रत्येक दिन जंगल घूरते जाए जेकोनो भाव ताके बिहे कर तार बाहर जाओ और एकादशी व्रत ताके तुम नष्ट करो एकोन राजा जो कोनो किए छे खूब तृष्णा लगे छे एकटा ऋषि रे आश्रम में किए छे जार नाम छे वासुदेव ऋषि जेनो जल किए छे ऋषि तिनी निजे ताके बोलछन बोले महाराज तुम्ही जानो पूर्व जन्म तुम्ही की छिले बोले ना बोले सुनो मन मन दिए बोले आगे जन्म तू एटा शूद्र छे अरे तुम्हारे जो स्त्री का ना जे एखन जे तुम्हारी रानी होचे वो एक बेस्या छिलो हैं एटा बेस्या छिलो बोले जानो ए जीवन राजा रानी की करी होले बोले ना बोले मन दिए सुनो तुम्हारी एकादशी तक की करी नष्ट जीवन निष्ठा हलो बोले तुम्ही हैं वो जे शूद्रा नीति देखते एक सुंदर छिलो আর তুমি এটা শূদ্র ছিলে ওর প্রতি খুবই আসক্ত তুমি ছিলে ও যখন হাঁটে তুমি হাঁটে ও খেলে তুমি খাবে ও বসলে তুমি বসবে একদিন কি হয়েছে একাদশী ব্রত ছিল কিন্তু তোমরা জানতে না আজ বলে একাদশী ব্রত ওই দিন ওই শূদ্রাণীকে খুব জ্বর এসেছে এত জ্বর ওর এসেছে আর কিছুতেই জ্বর নামে না আর সে ছটপট ছটপট করতে আরম্ভ করেছে এখন ইয়ে তাকে ভালোবাসতো হ্যাঁ ভালোবাসা এই যে নে এখন ও যখন ছটপট ছটপট করছে না ইয়ে দুঃখী হয়ে ও ভোজন করে নাই আর ইনিও ভোজন করে নাই দুজন নির্জলা ব্রত পুরা নির্জলা একাদশী হয়ে গেছে হ্যাঁ আর জ্বর নামেই না রাত্রি সারা জ্বর দিন সারা জ্বর এরকম বাড়তে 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 ছটপট করতে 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 শেষ রাত্রি ও শরীর ছাড়ে তুমিও ওর প্রেমেতে পাগল হয়ে তুমিও দুঃখী হয়ে তুমিও ভোজন করবি তুমিও শরীর দ্বিতীয় দিন শরীর ছাড়তে দুইজন মারা গিয়েছ ওই যে একটি একাদশী ব্রত রেখেছ ওই একটা একাদশী নির্জলা ব্রত যে রেখেছ না ওর ফল হয়েছে কারণ তুমি রাজা আর ওই যে শূদ্রাণী হয়েছে কারণ তোমার পত্নী রানী বলে বাবা রে একটা একাদশী ব্রত না জেনে শুনে করে
यदि राजा रानी हो जाए और एकादशी प्रति तो निष्ठा ওনার যে একাদশীতে নিষ্ঠা ছিল না আর ভালো করে নিষ্ঠা হয়ে গেছে হ্যাঁ একদম ভালোভাবে ওর নিষ্ঠা হয়ে গেছে এখন কি হয়েছে ওই একাদশী ব্রত তখন রাজা যখন একটু আগে গিয়েছে না সেখানে মোহিনীকে দেখে আব্বা বাবারে কি মোহিনী কি সুন্দরী এই জগতে এরকম স্ত্রী হয় না হ্যাঁ এই জগতে এরকম স্ত্রী হয় না এই জগতে তার শরীর থেকে জ্যোতি বেরোচ্ছে পুরা জঙ্গল জঙ্গল আলোক হয়ে গেছে রাজা তো দেখে পাগল বলে তোমার নাম কি বলে আমার নাম মোহিনী বলে সত্যি সত্যি তুই জগত মোহিনী তোমার নামটা যেরকম না তোমার রূপটাও দেখতে সেরকম সত্যি সত্যি তুই মোহিনী বলে মনোজ তুই বিয়ে করে নাই বলে না বিয়ে করে নাই আমি যেরকম সুন্দরী না ওই রকমটা সুন্দর পুরুষ খুঁজছি বলে জানো আমি বললাম এই দেশের রাজা আমাকে বিয়ে করবে বলে হ্যাঁ বিয়ে তো করতে পারি কিন্তু একটা শর্ত আছে বলে কি শর্ত বলে প্রথম শর্ত হলো আমি যখন যেটা বলবো তোমাকে শুনতে হবে আর যদি আমি বলার মধ্যে যদি কাজ না করো না আমি যখন তখন তোমাকে ছাড়তে পারি বলে কোন চিন্তা নেই আগে রাজা বিয়ে করেছিল ওর একটা স্ত্রী একটা ছেলে ছিল ছেলের নাম ছিল ধর্মাঙ্গদ রাজা যখন বিয়ে করে এসেছে তখন ও মোহিনীটি এত সুন্দরী ছিল না রাজা তো দিন রাত তার মুখে তাকিয়ে থাকতো হ্যাঁ সারা দিন ওর মুখে তাকিয়ে থাকতো আর রাজরাজ ভুলে গেছে রাজকার্য আর করতো না ওর ছেলেটা করতো হ্যাঁ একদম পাগল ওর প্রেমে এখানে কি হয়েছে এখানে কি হয়েছে ওই ও মোহিনী এসেছে কিসের জন্য মোহিনী এসেছে ব্রহ্মা সৃষ্টি করছে ওই একাদশী ব্রতকে নষ্ট করতে ও কি করছে লুকিয়ে না এবারে কি হচ্ছে রে ওর নামটা কি হরে কৃষ্ণ ওর নাম মুরারি মুরারি হে মুরারি হে মুরারি ইধর আজা মুরারি কৃষ্ণ মুরারি হরি বল এখানে কি হয়েছে কি হলো কি বলছিলাম আরে স্যার কি লাইট চেঞ্জ ফেঞ্জ কে মুরারি হঠাৎ ও ইসলিয়ে স্পার্কিং নেই হো রা হরে কৃষ্ণ কি বলছিলাম মোহিনী এখন কি হচ্ছে মোহিনী না ওই একাদশী নষ্ট করতে এসছে ইয়ে মোহিনী কি করছে লুকিয়ে না ব্রাহ্মণদেরকে ডেকেছে রাজা তো গ্রন্থ পড়ে না ব্রাহ্মণদেরকে ডেকেছে বলে তোমার একটা কাজ করতে পারবে বলে বলো বলে রাজা যদি তোমাদের জিজ্ঞাসা করে এই একাদশী ব্রত কাদেরে কাদেরে করতে হয় শাস্ত্রের কথা বলবে না শাস্ত্রের কথাটাকে লুকিয়ে দিবে আর নিজ মনমানি না বানিয়ে কিছু কথা বলে দেবে হ্যাঁ নিজের মনমানি করে কিছু কথা বলে দেবে তোমরা বলবে আরে যারা বুড়ো বুড়ি হয়ে গেছে যারা বিধবা হয়ে গেছে ওরা একাদশী করবে ওই ছেলে বয়সে এইসব একাদশী করার কি দরকার হ্যাঁ শরীর খারাপ হয়ে যাবে না এসব বেকার জিনিস একাদশী সময় করতে নেই ওই বুড়ো বুড়ি বিধবা যদি সহায় করবে না তো দরকার নেই সময় করা যদি এই কথাটা যদি স্থাপন করে দাও না তোমাদের সোনা চাঁদি দিয়ে তোমাদের বা ঝলি ভরে দেবো ব্রাহ্মণরা একটু লোভিত হয় বলে চিন্তা করবে না বলে দেবো আমরা এখন রাজা যেরকম কালকে হলো একাদশী একদিনের আগে হলো দশমী এখানে কি হচ্ছে রাজা তিনি ওই হাতি উপর বসে টুন্ড্রা পিটিয়ে বলে সাবধান কালকে হলো একাদশী ব্রত আমার দেশে সবাই কে একাদশী ব্রত রাখিতে হইবে যদি আমার দেশে যদি কেউ একাদশী ব্রত না রাখে তাকে সিধা সুলি অথবা তাকে ফাঁসি দণ্ড এখানে রানী বলছে মহারাজ ইয়ে কি ব্যাপার ইয়ে ঢিড়া পিটাছে কেন কি হয়েছে হ্যাঁ বলছে রানী আমাদের দেশে নিয়ম হলো সবাইকে একাদশী ব্রত রাখতে হবে যদি কেউ না করে না তাকে মৃত্যু দণ্ড বলি একাদশী ফেকাদশী কোথা থেকে নিয়ে এসো কুসংস্কার একাদশী ফেকাদশী কোথা থেকে এসব কুসংস্কার নিয়ে এসো কোথায় শাস্ত্রে আছে না নিজের মনমানি এগুলো বানিয়ে দিয়েছে বলে শাস্ত্রে আছে বলে দেখাও কোথায় শাস্ত্রে আছে তখন তিনি ডেকেছেন ব্রাহ্মণদেরকে নিয়ে আসো বেদ পুরাণ উপনিষদ সব নিয়ে আসো কোথায় একাদশী কথা আছে তোমরা খোলো কিন্তু রাজা তো জানি না এ রানী আগে থেকে সব পট্টি বাড়িয়ে রেখেছে শিখিয়ে টিকে রেখেছে ও তো জানে না এখানে মিথ্যি মিথ্যা করে এসে হ্যাঁ মিথ্যা মিথ্যা করে ব্রাহ্মণ গুলো এসে মিথ্যা করে ওই গ্রন্থ খুলে
वो मिथ्या करे ना बोले महाराज कौन दरकार नहीं सवाई के एकादशी व्रत करा जरा बूढ़ो बूढ़ी विधवा छे यदि इच्छा है कर लीवे इच्छा ना हाले कौन दरकार नहीं ये शरीर खराब करार की दरकार आ छे एक और राजा तो आश्चर्य जत बड़ी गए छे बोले ये आगे तो तुम्हारा बोलो ना ये सब कथा ये नूतन करी सब कथा कुदा के बोल छो आगे बोलते भागवत अंबरीश महाराज एकादशी व्रत रखते सुने छे ना सुदर्शन चक्र से दुर्वास हरमत व्यक्ति भाई सुदर्शन चक्र और पिछड़े दौड़िए छे हैं कने एकादशी व्रत इतनी बाधा दिए छे ब्रह्मा का छे शिव का छे से विष्णु का छे किए छे विष्णु पर्यंत इतनी ताकि रखिया करनी हैं ता परे भाई भागवते नंद जसोदा एकादशी व्रत करतो हैं एवं भागवते आछे हमारे पुराना ता छे जे रुक्मिणी सत्यभामा आगर जन्म एकादशी व्रत रखे छिलो एजने गोविंद तादर पति होय छे आगे तुम्हारा तो अनेक अनेक महिमा बोलते किंतु एखन तुम्हारा पाती गेले की करे तो की करे हैं हमार देश में एकादशी व्रत थाकबे बोले महाराज यदि हम पिए हवर आगे बोले छी यदि हमार इच्छा हम जे कथा ना करे ना हम तो त्याग करते बारी मतलब त्याग कर तुम जखाने जावर जेते बारो किंतु हमार देश एकादशी व्रत राखे किंतु छले जे धर्मांगत छिलो ना वो साक्षात धर्म स्वरूप छिलो वो साक्षात धर्म स्वरूप ऐ जने वो जाने बाबा तो एखन बोले दिछे मां की चली जाओ किंतु जब तक बीए करी अनि छे ना तब तक आज काल जगह भूली गए छे वो एक तो सुंदरी सारा दिन वो संगे पड़ी थागे यदि हमार छोटा मां चली जाए ना बाबा खूब दुखी हो जावे एखन तिनी छोटा मां चरण पड़ी गए छे बोले अपनी एकादशी छड़ा अपनी जा किसी बोलवे ने हमार ताज इते राजी आछी किंतु एकादशी व्रत हमार छाड़ते बार ना एजने अपनी जावे ना एकादशी विनिमय अपने जा किसी मांगे बोले जीते बारे बा बोले हाँ बोले बोलो बोले यदि तुम्हारे पिता माता हंसते हंसते तुम्हारा माथा केटते यदि आमा के दीते बारे हम था राजा बोले एकटाई छेले जे भविष्य ते राज सिंहासन ते बसबे पिता माता को कोन हंसता हंसते छेले रे माता करते बारे बोले कोन स्त्री ना पिशाच तुम्ही चली जाओ घर ते के दरकार नहीं तुम्हारा मत स्त्री किंतु छेले छलो धर्म स्वरूप दिनी बोले बाबा एक दिन तो ये शरीर जावे ही जखन एक दिन ये शरीर चाहे ऐ शरीर यदि एकादशी व्रत थाके भगवान के व्रत होले एकादशी और अपना थे ये शरीर हमें अपना थे पिए छी पिता माता रे सेवा यदि ये शरीर जाए ए थे बड़ा जन से कुछ आछे एक दिन तो मरबो ही चिंता करबे ना हमार माथा कटे दा जखन माथा काटते गिए छे ना तखन तनी भूमिकंप होता आरंभ कर छे रक्त वृष्टि होता आरंभ कर छे तखन साक्षात वैकुंठ तक भगवान नारायण तिनि नेमे एसेछे बोले श्री भक्तवत्सल भगवान की अर जोर जय जो बोले श्री भक्तवत्सल भगवान की एक बार साक्षात ओखान तके ठाकुर नेमे एसे बोले थामो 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 हां काटबे ना तो की होय छै तिनि थेमे गे छै बोले हे रुक्मांगद महाराज अपनी परीक्षा पास होय गे छै ये एकादशी व्रत होलो अमार व्रत तुम्हें अमार व्रत जने सब थके हाँ भालवासा होलो छेले तुम्हें छेलटा को तुम्हें क्या दे दिए छो अमर सेवार जने हम संतुष्ट हो छी तुम्हार जने वैकुंठ थके रथ ऐसे छे तुम्हें ये रथ रे मते बस और सीधा वैकुंठ चलो तापर तिनी बोले एकर धर्मांगत बोले धर्मांगत एकर तुम राजत्व करो आमी तुम्हारे जनो रथ वैकुंठ थके पठाबो तुम्ही और रथ बस तुम्ही हमारे धाम में चले आसवे एक बार सही मोहिनी बोल छे हमी जो इत पाप का आदि कर लम हमी की करबो तो देखो एकादशी होले दुईटी आसे एकटी होले द्वादशी लगा एकादशी आठ होले दशमी दिता यदि दुई देखबे ने कखरो कोने एक ही एकादशी आसे यदि दुईटी एकादशी कखनो आसे प्रथम दिन एकादशी यदि केवल आके दशमी युक्त और जे फल ना कहते ए जे फल जे करबे को पाबे ना और फल तुई पाबे अरे बोले जे गांधारी ना ओय दशम विधा एकादशी करा तो 106 बार आ गिए छे बुझ दवा तो ए जने जखन दुई की एकादशी आसे ओय परे दिन जे एकादशी द्वादश युक्त जे एकादशी तार विशेष महत्व ए जने ओई एकादशी व्रत राखता हवे एकन पाप बोलो आमे की करब आहा के स्थान दी बोले एकादशी दिन जदी के अन्न भोजन करे ये जो पांच प्रकार रवि सस्य आछे दाल अन्न चाल हां क्योंकि अगर ना एकादशी में आटा दशी करे
লুচি পুরি ভালো করে লুচি খাবে, হ্যাঁ লুচি আর আলুদম ছোলার ডাল বানিয়ে বলে আজকে কাঁদে সে ব্রত, হ্যাঁ আমি অন্ন খাচ্ছি না, না ওই গহম দ্বারা যেসব জিনিসগুলো আছে না ওই জিনিসগুলো ত্যাগ দিতে হবে, এই জন্য অন্ন ছাড়তে হবে, বুঝতে পারছেন, ডাল অন্ন এসব জিনিস ছাড়তে হবে, ছেড়ে ফল মূল আদি গ্রহণ করে একাদশী ব্রত রাখতে হবে, বুঝতে পারছেন তো, এই জন্য বলে একাদশী দিন যদি কেউ অন্ন ভোজন করে তাহলে কি হবে সমস্ত পাপের অংশীদারি ওই ব্যক্তি হবে, একাদশী দিন কেউ অন্ন ভোজন করতে পারে, হ্যাঁ তো তাকে ওনাকে স্থান দিয়ে দিলেন, হ্যাঁ এরকম ভাবে তিনি চলে গেলেন, এই জন্য একাদশী দিন অন্ন ভোজন করতে নেই, একাদশী দিন অন্ন ভোজন করলে তোর মধ্যে সমস্ত প্রকার পাপের নিবাস ওর মধ্যে হয়, বুঝতে পারছেন তো, এই জন্য আপনারা সবাই একাদশী ব্রত রাখবা আর আজকে বেশি করে হরিনাম করবে, ঠিক আছে, যতটুকু হরিনাম করেন না আজকে আর বেশি করে একটু হরিনাম করবে, চেষ্টা করবে যদি 1,00,000 হরিনাম করতে পারে, কত, হ্যাঁ মালা যাতে হাত থেকে না যায়, বুঝতে পারছেন তো, আজকে বেশি করে হরিনাম করবা, বেশি করে কীর্তন করবা আর ভগবান ভজন করবো, আর কালকে আমরা বেলবনি যাবো, কোথায় যাবে, বেলবন, ওখানে মা লক্ষ্মী, হ্যাঁ সব জায়গায় দেখবেন মা লক্ষ্মী এরকম এইরকম বসে আছে, ওখানে গিয়ে দেখবেন না মা লক্ষ্মী এইরকম ভাবে বসে আছে, হাত জোড়ে করে এখানে ওখানে গেলে না মা লক্ষ্মীর খুব কৃপা হবে, খুব বাড়িতে না খুব মাল আসবে, হ্যাঁ বাড়িতে কি আসবে রে, মা লক্ষ্মীর কৃপা, মা লক্ষ্মী কৃপা ছাড়া তো কিছু হবে না, এই জন্য ওখানে গেলে পরে মা লক্ষ্মী তিনি মানে ব্রজের ভক্তির মহত্ব দেখিয়েছে, কৃষ্ণ ভক্তির মহত্ব তিনি দেখিয়েছে, তিনি নারায়ণের অঙ্ক সাইনি হয়েও কিন্তু সেই গোবিন্দের তিনি রাসেতে প্রবেশ করতে মা লক্ষ্মী চেয়েছেন, বুঝতে পারছেন তো, এই জন্য কালকে আমরা বেলবনি যাব, কালকে আমরা নৌকা পার হবো, বুঝতে পারছেন তো, নৌকা দিয়ে পার হবো, একবার নৌকা দিয়ে পার হবো, আবার ওখানে আবার ওখানে একটা ছোট নদী মতো আছে ওইটা নৌকা দিয়ে ওখানে মধ্যে আলাদা মধ্যে নৌকা টৌকা থাকবে ওখানে পার হয়ে যাবো, বুঝতে পারছেন, এই জন্য কালকে ওই যে নদী পার হবে ওখানে কিছু পয়সা লাগবে, বুঝতে পারছেন তো, ও পয়সা দিয়ে দুবার পার হতে হবে, এই জন্য কালকে 10 টাকা করে লাগবে, আগে কম পয়সা নিত, এবার ওরা বলেছে জল বেশি আছে আর দুইবার মাদের পার হতে হবে, বুঝতে পারছেন, এই জন্য 10 টাকা লাগবে, যাওয়া আসা মিলিয়ে কত টাকা দেবে, 10-10 টাকা কাছে করে সব কেটে নিয়ে যাবে, বলো খেতে পারবো তো না, খেতে পারবে না, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল, আমরা ওখানে ওখানে যাবো, ওখানে সব বৈষ্ণবরা একাদশী সম্বন্ধে খুব ভালো ভালো কথা শোনাবে ওখানে একাদশী সম্বন্ধে, বুঝতে পারছেন তো, হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।